ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে M108 প্লাস ড্রোনটি ফ্লাইং দেখাবো। ড্রোনটি আনবক্সিং করছি। এর আগেও করেছিলাম, অনেকবার এটা উড়ানো হয়েছে। আজকে আমি আপনাদেরকে এটার ভিডিও কোয়ালিটি এবং এটা কত দূর যায় এটা দেখাবো। তো আসুন, এটার এই ড্রোনটি অনেক বড় ড্রোন, আর এটা হলো আরসি রিমোট, দেখা যাচ্ছে। তো এটা আরসি রিমোটটা রাখলাম, সেন্সরটি বের করছি। তো ঠিক আছে, এটা খুলছি। উপরে সেন্সর লাগাতে হবে। পরে সেন্সরটি লাগানো। এটা 3 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা, এইচডি ক্যামেরা, 4K এইচডি। যদিও চাইনিজ, তারপরে ভালো ওড়ে। ওপেন করছি। ওপেন হতে একটু সময় লাগে। ইংলিশ, আমরা যেহেতু চাইনিজ বুঝি না, এই জন্য ইংলিশে ক্লিক করলাম। গো ফ্লাই। আমি এটাকে ছাদে উড়াচ্ছি আজকে, এখনো কানেকশন হয়নি। কানেকশন হয়েছে। এই যে ক্যামেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
দেখি কতটুক যায়। রিটার্ন টু হোম। ঘটনা হলো মাঝে মাঝে কি জানি ये